আজকে আমাদের ইউরোপিয়ান কোয়েল পাখির 50 পিস 20 ডিম ডেলিভারি আছে। এই মূলত এটা কোন কোন জেলায় যাচ্ছে আপনাদের একটু পরে শোনাই। দেখেন আমাদের পার্সেলগুলো একদম ফুল সুন্দরভাবে করা হয়েছে। আমাদের যেই প্রথম 20 পিস যে ডিমটা আছে ওইটা যাবে হয়েছে ওনার জেলা বরিশাল, আগরজারা, গইলা। আর এখানে আরেকটা আছে আপনার 30 পিস 20 ডিম, এটা যাবে হয়েছে আপনার হবিগঞ্জ জেলা, চুনারুঘাট, 6 নং চুনারুঘাট। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত এভাবে ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বীজ ডিমগুলো দিয়ে থাকি। ধন্যবাদ সবাই।